ভিউয়ার্স কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে যাচ্ছি কুলাউড়া থেকে সিলেটে। ট্রেনে যাচ্ছি, ট্রেন খুব স্লো যাচ্ছে। সাধারণত সিলেট যেতে 1 ঘন্টা 20 মিনিট লাগে, কিন্তু আজকে প্রায় মনে হচ্ছে যে 2 ঘন্টার উপরে লাগবে, কারণ ট্রেন খুব স্লো যাচ্ছে। কারণ সম্ভবত স্পিডটা হবে 20-এর উপরে হবে না স্পিড, কারণ ট্রেনের রাস্তার উপরে বন্যার পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে সিলেট বন্যা প্লাবিত হয় এবং এখন পর্যন্তই সিলেটে বন্যা পানি আছে। এখন পর্যন্ত সুনামগঞ্জ জেলা সুনামগঞ্জ জেলা সম্পূর্ণ বন্যার পানি নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারই ধারাবাহিকতায় আপনার কুলাউড়াতে আহালুকি হাওরে আপনার পানি বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আহালুকি হাওরের অবস্থা, যে আমরা এখন সখাফনের উদ্দেশ্যে যাচ্ছি কুলাউড়া থেকে, কিন্তু সখাফনে যাওয়ার আগ মুহূর্তে পর্যন্ত আহালুকি হাওর সম্পূর্ণ পানি থই থই করছে, সাগরের মতো ট্রেনের রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। কিন্তু ট্রেনের রাস্তাটা অনেক উঁচু, তারপরেও ট্রেনের রাস্তার উপরে পানি যাচ্ছে, যার কারণে ট্রেন স্লো যাচ্ছে। সিলেটের অবস্থা তো খুবই খারাপ, তা আর বলে কিভাবে বুঝাবো আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই দেখছেন এখন কুলাউড়ার অবস্থা কী খারাপ। কুলাউড়া শহরের প্রায় 50% জায়গায় পানি উঠে গেছে, এবং বুকশিমইল, কাদিপুর ইউনিয়ন, জয়চন্ডী এগুলাতে পানি থই থই করছে। বর্তমানে পানির অবস্থা খুব খারাপ, অনেক মানুষ ঘরহারা এবং পশু পাখি নিয়ে মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে কুলাউড়ার পরিস্থিতি দেখানোর জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে চেষ্টা করব আমরা কুলাউড়ার বন্যা পরিস্থিতি দেখানোর জন্য। আমি শুনেছি যে কুলাউড়ার থেকে আপনার জুরি রোডের রাস্তায় পানি আছে, এবং খাদিপুর থেকে আপনার বক্সিমইল রোডে পানি আছে রাস্তা, আমি শুনেছি। তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং মানুষের ঘরের মধ্যে পানি উঠে গেছে। যে মুরব্বীদের কাছ থেকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ইতিহাসের বন্যা এবার হচ্ছে। বর্তমানে আমরা সখাবন চলে আসছি, সখাবন স্টেশন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা পানি কম আছে, কিন্তু আবার সামনেই দেখতে পাচ্ছেন পানি আবার থই থই করছে। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা বন্যার আর কোন কোন জায়গা দেখতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আমাদের কুলাউড়ার জন্য দোয়া করবেন। সিলেটের জন্য সবাই দোয়া করবেন, যে যতটুকু পারেন সাহায্য করবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুম্মা ব্লগের পাশে থাকুন। আসসালামু আলাইকুম। আর আপনার ভিডিওটি দেখতে থাকুন।